প্যাডেস্টাল ফ্যান এই নতুন আসছে পাক স্টার নামে। ওয়াও, অনেক বড় একটি। হ্যাঁ, অনেক বড়, দেখেন ধরার হাতল আছে। এটা 8 পাতা, হ্যাভেলসের 8 পাতা। ওয়াও, 8 পাতা। এটা লাইটিং রিমোট দুটেই, মানে এটা 4 পাকা লাইটিং। এটা হলো BMW মোটর এবং পাখা হইলো আপনার বিমানের যে পাখার যে ফাইবার, ওই ফাইবারের পাখা। এটা হলো 16,500 টাকা। 4 পাতা এটা 7,000। এটা পড়বে হলো আপনার 8,000। পাক পাঞ্জাবের এ হচ্ছে 4,800। এই দুইটা হলো ইন্দুস, এই দুইটা পড়বে হলো আপনার 4,800। কত পাতা হ্যাভেলসের ফোরলাইস, এটা পড়বে হলো 12,500। এটা হচ্ছে আপনার কম্পোর্টের এলো সাইলেন্ট পো, এটা 16,500 টাকা। পাঞ্জাব ভালো প্যান্ট, এটা 3,800 টাকা। এই যে কম্পোর্টের আরেকটা আছে, এটা গোল্ডেন, এটা পড়বে 13,500। এই যে এটা পড়বে ইয়ামাদা 5 পাতা লাইটিং, এটার দাম পড়বে আপনার 16,500। এটা ওয়াল, এটা হলো ইন্দুস ওয়াল, এটা হলো আমিন ওয়াল, সিলিং নেট প্যান্ট, এটা ইয়ার কুলার। হ্যালো फ्रेंड्स, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তাই আমি আজকে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আমি যেখানে আছি এখানে অসংখ্য কালেকশন ফ্যান আছে। আপনারা যারা ইন্ডিয়ান, পাকিস্তান, চায়না সব ধরনের ফ্যানের কালেকশনগুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ এখানে সব ধরনের আনকমন ফ্যানের কালেকশনগুলো রয়েছে। তা আমি কথা না বাড়িয়ে আমার সামনে যে ভাইটা বসা আছে এই দোকানের অনার ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? শুকর আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে এসে দেখি আরও নতুন নতুন কিছু কালেকশন রয়েছে, কারণ এর আগে আমি আপনার ভিডিও করেছি। এখানে সবসময় কিন্তু আপনি আনকমন কিছু কালেকশন নিয়ে আসছেন। এখন আজকেও আবার নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন। আরও কালেকশন আসবে আরও। আচ্ছা, যেহেতু এখন গরম সিজন, আপনার প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কালেকশন আনার চেষ্টা করেন। তা আপনার এখানে আরও নতুন নতুন কী কী কালেকশন আসছে আপনার? এটা নতুন কালেকশন আপনার ঈদের পরে, যেমন এই হ্যাভেলসের আর একটু নতুন মডেল আসবে, ইন্দাজের আসবে। তারপরে এখন নতুন আসছে হইলো আপনার এসকের 5 পাতা আছে, 4 পাতা আছে, 3 পাতা আছে। এটা নতুন যোগ হয়েছে আগের সাথে। এখন হ্যাভেলসেরও কিছু আছে, হ্যাভেলসের আরও নতুন মাল আসবে। আচ্ছা, হ্যাঁ, এবং এসকের 5 পাতা রিমোট আছে। তারপরে আপনার এই কম্পোর্টের মাল আছে, কম্পোর্টের 4 পাতা আছে, মানে সব ধরনের কম্পোর্টের 4 পাতা আছে, 5 পাতা আছে, অনেক নতুন নতুন ইয়ে আছে। আচ্ছা, তো একটু বড় মতো একটু লোকেশনটা বলে দেন। লোকেশন হলো আপনার কাপ্তান বাজারের মাথায় নামিয়া নবপুর ডুকুলি হাতের ডাইনে 144 নাজিরুদ্দিন ইলেকট্রিক মার্কেট। আমার দোকানের সামনে একটা লাইটিং দোকান আছে, অ্যাডভান্স লাইটিং দোকানের পিছনে আমার দোকানটা, রিয়াদ এন্টারপ্রাইজ। আচ্ছা, তাহলে আমাদের ভিউয়ারদের একটু শুরু থেকে দেখান কি কি নতুন নতুন কালেকশন আসছে। নতুন কালেকশন হলো যেমন আপনার প্যাডেস্টাল ফ্যান এই নতুন আসছে পাক স্টার নামে। ওয়াও, অনেক বড় একটি। হ্যাঁ, অনেক বড়, দেখেন ধরার হাতল আছে, অন্য কোনো কোম্পানির ধরার হাতল নাই। এটা হলো পাকিস্তান প্যানের বৈশিষ্ট্য। পাকিস্তান অরিজিনাল যেটা হইলে এই হাতল থাকবে অরিজিনাল প্যানের। আচ্ছা, এটা অরিজিনাল পাকিস্তানি এবং এটা তামার তার। আচ্ছা, এটা হলো 24 ইঞ্চি স্ট্যান্ড। আচ্ছা, এটা প্রাইস কত টাকা রাখছেন? এটা প্রাইস এমনি আমরা পাইকারি হলো 6,500, খুচরা 6,800 ওইরকম। খুচরা 6,800, যারা পাইকারি নেবে তাদের জন্য 6,500 টাকা। আচ্ছা, পাশাপাশি আপনি এখানে এই যে পাক পাঞ্জাবের একটা মডেল আছে নতুন, এটা হলো ইম্পেরিয়াল মডেল 4 পাতা। আচ্ছা, এটার দাম 6,500 টাকা। 6,500 টাকা। ওয়াও, এখানে তারপরে এই যে 8 পাতা, হ্যাভেলসের 8 পাতা। ওয়াও, 8 পাতা। এটা লাইটিং রিমোট দুটেই, মানে লাইটও জ্বলবে। লাইট ইচ্ছে জ্বালাবে না, রিমোটে চলবে। মানে একের ভিতরে দুই, মানে ইচ্ছে করলে লাইটও জ্বালাতে পারবে, ফ্যানও চলবে। জি, ওয়াও, একের ভিতরে 2, মানে এটা 8 পাখার ভিতরে। 8 পাখা হ্যাভেলসের। জি। আচ্ছা, এটা প্রাইস কত করে? এটা প্রাইস হলো আপনার 18,500। 18,500 টাকা। আচ্ছা, জি, উপরে আরেকটা আছে, এটা হলো আপনার উষা হলো লোটাস, এটা 4 পাকা লাইটিং, এটা হলো 13,500। 13,500 টাকা। নিচে আরেকটা রয়েছে, এটা হলো 3 পাকা, এটা হলো কম্পোর্টের সাইলেন্ট পো, এটা হলো BMW মোটর এবং পাখা হইলো আপনার বিমানের যে পাখার যে ফাইবার, ওই ফাইবারের পাখা। এটা হলো 16,500 টাকা। এটা কোনো সাউন্ড হবে না, শব্দ হবে না, বাতাস হবে প্রচুর। এটা আপনার এটা 240 CM বাতাস ডেলিভারি দিবে, 50% বিদ্যুৎ সাশ্রয় হবে, মানে বিদ্যুৎও কম খরচ হবে। আচ্ছা, নিচে আরেকটা আছে দেখা যাচ্ছে, এটা হলো আপনার, এটা উষা এলডোরা,
এলডোরা এটা হলো 12,500। 12,500 টাকা জি। করে। আচ্ছা, আপনার পিছনে কিন্তু অসংখ্য ফ্যানের কালেকশন পিছনে এই রয়েছে। দেখেন এটা হলো শীতল, এটা হলো আপনার ইন্দুস, এই তিনটা। একটু প্রাইসগুলো একটু বলে দেন পাশাপাশি। এইগুলো আপনার 9,000 5 পাতা, আচ্ছা 5 পাতা 9,000, 4 পাতা এটা 7,000, এটা পড়বে হলো আপনার 8,000। এগুলো কোন কোম্পানির? এটা হলো ইন্দুস, ইন্দুস। এটা হলো এসকে, এই দুইটা এসকে ব্র্যান্ড। এসকে এটা 4 পাতা, এটার ভিতরে গোল্ডেন 3 পাতা 4 পাতা হবে, আর এই গোল্ডেনটা 3 পাতা। আচ্ছা, এটা প্রাইস কত করে? এটা পড়বে হলো 7,500 3 পাতা। টাকা করে। এটা হলো ইন্দুস 4 পাতা, এটার ভিতরে গোল্ডেনও আছে, সেম কালার, এই মালটাই গোল্ডেন হবে। আচ্ছা, এটার দাম পড়বে 6,000 4 পাতা। এটা হলো পাক পাঞ্জাব, এটা হলো পাক পাঞ্জাব। আচ্ছা, এটার প্রাইস কত করে? এটা পড়বে 6,000। 6,000 টাকা করে। জি। ও, খুবই সুন্দর আসলে গর্জিয়াস। এটা 6,000। এটা পাক পাঞ্জাব, এটা পড়বে 5,500। এই দুইটা শীতল, এই দুইটার দাম পড়বে হলো আপনার 7,000, এটার দাম পড়বে হলো 7,500। এও শীতল, এটাও শীতল, এটা 6,800। এই চারটেই শীতল। এটা হলো পাক পাঞ্জাব, এটা পড়বে হলো আপনার 6,800 4 পাতা। এটি হলো 3 পাতা, এগুলো হলো 3 পাতা। হ্যাঁ, এই দুইটা হলো পাক পাঞ্জাবের, এই দুইটা হলো শীতলের, এটা হলো ইন্দুসের। ইন্দুসের। হ্যাঁ, এটি পড়বে হলো আপনার 5.5 করে। সম্পূর্ণ 5,500 হ্যাঁ, এই হাতেলে এটি সবই 5.5। 5,500 টাকা। আচ্ছা, আবার এটা হলো আপনার রয়্যালের, এটা 4,800। এই তিনটা হলো পাক পাঞ্জাবের, এ হচ্ছে 4,800। এই দুইটা হলো ইন্দুস, এই দুইটা পড়বে হলো আপনার 4,800। কত পাখা এটা? 3 পাখা। 3 পাকা এগুলা। আচ্ছা। এটিও 3 পাকা, এগুলো কম্পোর্টের, এগুলি হলো 6,000 করে কম্পোর্ট। এই দুইটা হলো হ্যাভেলসের, এটি পড়বে 6,000। এটাও আপনার উষা 4 পাতা এলডোরা, এটা পড়বে 12,500। এটাও আপনার হ্যাভেলসের 3 পাতা 6,500। এটা পড়বে হলো 4 পাতা হ্যাভেলসের ফোরলাইস, এটা পড়বে হলো 12,500। এটা হচ্ছে আপনার কম্পোর্টের এলো স্যালেনপো, এটা 16,500 টাকা। এটা ওয়াও, খুবই অসাধারণ সুন্দর দেখতে কিন্তু। এটা আর এটা হলো আপনার এটা হ্যাভেলসের 48, এটা পড়বে হলো আপনার 5,500। এটা কম্পোর্টের 36, এটা পড়বে হলো আপনার 5,000। এই দুইটা হইলো আপনার ওরিয়েন্ট, এটি পড়বে হলো 5,200। সম্পূর্ণ 3 পাখা 4 পাখা 5 পাখা সব ধরনের ফ্যানগুলো আছে। পাশাপাশি আপনার এখানে রয়েছে দেখা যাচ্ছে। এই যে আছে আপনার পাঞ্জাব ভালো প্যান্ট, এটা 3,800 টাকা। ওয়াও, এগুলো সম্পূর্ণ তো গ্যারান্টি আছে সম্পূর্ণ ফ্যানেরই। তারপরে আপনার এই দেখেন কম্পোর্টের লাইটিং, ওয়াও, এই যে লাইটিং। আচ্ছা, এটি পড়লো আপনার 13,500 করে। দুইটা একই কালার? তো কালার ভিন্ন? না, কালার ভিন্ন। কালার ভিন্ন, 13,500 করে। হ্যাঁ, এই যে ফুল লাইটিং, এই যে লাইটিং 4 পাতা। ওয়াও, এটা প্রাইস কত করে? এগুলো 14,500। গর্জিয়াস একটি ফ্যান আসলে। ভিউয়ার্স, আপনার না এই যে দেখে একটা বুঝতে পারবেন এখানে। জিএফসির বেন্ডিজার, এটা পড়বে হলো আপনার 10,500। 10,500 টাকা। জি। এই যে কম্পিউটার আরেকটা আছে, এটা গোল্ডেন, এটা পড়বে 13,500। 13,500 টাকা। এই যে এটা পড়বে ইয়ামাদা 5 পাতা লাইটিং, এটার দাম পড়বে হলো আপনার 16,500। 16,500 টাকা। এই যে একটা হলো আপনার এসকে হলো আপনার এটা 5 পাতা রিমোট, এটার দাম পড়বে 18,500। রিমোট সিস্টেম। রিমোট সিস্টেম, জি। কিন্তু রিমোট সিস্টেম ও ফ্যানগুলো পাওয়া যাচ্ছে। এটা হলো জিএফসির, এর দাম পড়বে 10,500। 10,500। জি। আচ্ছা, এখানে পাশাপাশি আপনার রয়েছে কিছু এই যে ওয়াল ফ্যান, এটা হলো মিরা ওয়াল, এটা হলো ইন্দুস ওয়াল, এটা হলো আমিন ওয়াল, তারপর জিএফসি ওয়াল আছে, জিএফসি হলো 2 সুতা, মানে 1 সুতায় পাওয়ার পয়েন্ট, 1 সুতায় হলো মুভিং। আচ্ছা, আর ওদের মুভিং হলো উপরে, আর জিএফসির মুভিং যে 2 সুতা, এটা হলো মুভিং সুতায়, এগুলো কাস্টমার জন্য সুবিধা। আচ্ছা, কারণ মুভিং উপরে দিয়ে দিতে গেলে নষ্ট হয়ে যায়, আমার টেবিলের উপরে উড়ন লাগে, যার জন্য আমি আপনার 2 সুতাটা আনছি, যে বইয়ের থেকে আপনার মুভিং করতে পারেন, পাওয়ারও বাড়াতে পারেন, এই সুবিধার জন্য। আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে আরো কিছু ফ্যান রয়েছে আপনার। এটি হলো আপনার সিলিং নেট প্যান, এটা ইয়ারকুলের জিএস। হ্যাঁ, ইয়ারকুল জিএসের। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে? এটা পড়বে আপনার এমনি আমরা রিটেল বেশি হলো 1,700 খুচরা রেট, আর পাইকারি রেট আপনার হলো 1550। 1550 টাকা করে। এটা পাশাপাশি এটা রয়েছে, এটা হলো 18 ইঞ্চি। 18 ইঞ্চি। 18 ইঞ্চি দাম হলো আপনার 1300 টাকা। পাশাপাশি কিছু ছোট ফ্যান রয়েছে, ছোট ফ্যান আছে, এগুলো মিম আছে, মিম হলো আপনার 1 বছর গ্যারান্টি, তামার তার, এটা 800 টাকা রেট। 800 টাকা করে। জি।
তারপর আছে এসএমটি আছে, এসএমটি 700 টাকা। 700 টাকা। জি। মানে ভিউয়ার্সরা আপনারা কিন্তু এখানে দেখতেছেন আসলে কিন্তু হিউজ পরিমাণে ফ্যানের কালেকশনগুলো রয়েছে। আসলে এখানে কিন্তু ফ্যান আর এত আনকমন ফ্যানগুলো রয়েছে যা আপনারা অন্য কোথাও এই যে 5 পাতা পাবেন না। যেমন এই যে এই বডির 5 পাতা আছে পাক পাঞ্জাবের, এটা কালো আছে, এই যে কালো আছে, অফ হোয়াইট আছে, গোল্ডেন আছে। 5 পাতার দাম পড়বে 8,500 টাকা। 8,500। হ্যাঁ, পাতা ভালো বাতাস, অনেক বাতাস। আচ্ছা আচ্ছা। বিভিন্ন কোম্পানির আছে। আপনি আসলে এখানে আমার এখানে আসলে অনেক, অর্থাৎ 2 টাকা আপনার বেশি যাবে কিন্তু মাল পাবেন মানে জেনুইন কোয়ালিটি। আচ্ছা, এখানে অনেকে আছে দূর দূরান্ত থেকে কেউ যদি দেখে অর্ডার করে তখন কিভাবে তারা নিবে? তাদেরকে অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠাই দিই। আচ্ছা, কেউ যদি আগে পেমেন্ট করবে, পেমেন্ট করলে তার অ্যাড্রেস দিবে, অ্যাড্রেসে আমি মাল পাঠাই দেবো। মানে পুরো ফুললি পেমেন্ট করতে হবে আপনাকে, কন্ডিশনের কোনো ব্যবস্থা নেই? না, কন্ডিশনের ব্যবস্থা নেই। আচ্ছা ভিউয়ার্সরা, আপনারা কিন্তু একটা কথা জেনে নিয়েছেন, কন্ডিশনের কোনো ব্যবস্থা নেই। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ফুল পেমেন্ট করবেন, এবং কি আপনারা যারা ফ্যান দেখতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার, আপনারা কিন্তু কল দিয়ে আপনারা ফ্যানগুলো দেখতে পারেন। আপনারা যা যা পছন্দ সেটা অবশ্যই আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে কিন্তু সব ধরনের ফ্যানের কালেকশনগুলো রয়েছে, দামি কম দামি হতে সম্পূর্ণ, এবং কি আনকমন কোয়ালিটি ফ্যানগুলো রয়েছে যা আপনারা আজকে ঘুরে ফিরে দেখবেন। তো অবশ্যই আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আঙ্কেল, আমি বিদায় নিতে চাচ্ছি, তারপর ভিউয়ারদের কিছু বলার আছে? না, আমি দর্শকদের জানছি আপনারা ভালো প্যান কিনলে আমার এখানে আসবেন, আমার যে ঠিকানায় আপনারা আসবেন, ফ্যান ভালো পাবেন এবং ফ্যানের প্রতি আস্থা পাবেন। এবং আমি আপনাদেরকে এই দোকানে আসলে একটা দেখায় আটটা কখনো পাবেন না, এটা অন্য দোকানে পাবেন, অন্য দোকানে পাবেন কিন্তু আমার এখানে পাবেন না। যেটা বলবো সেটাই পাবেন, এবং দাম সামান্য বেশি গেলেও জিনিসটা এক কোয়ালিটি পাবেন, এবং পাকিস্তানি পাবেন, ইন্ডিয়াই পাবেন। আচ্ছা, মানে ব্র্যান্ডের মাল পাবেন, এক কোয়ালিটির মাল পাবেন। আচ্ছা, আপনি পছন্দসই। আচ্ছা বেশি অবশ্যই আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি আমি, কারণ এখানে কিন্তু এখানে সব ধরনের ফ্যানের কালেকশন রয়েছে। অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারেন। অবশ্যই আজকের জন্য মালটা দেখেন আগে।